আজ আবার আমাদের আঁকিবুকির মধ্যে এসে দাঁড়াও, নিশ্চিত করো জয়। জয় আমাদের মাথার ওপর খাঁড়ার মতো ঝুলছে, খসে পড়া মাত্রই যাতে সাফল্যে আমরা দুয়াতখানা হয়ে যাই, যাতে বন্ধুকে বলতে পারি তুমি এখনো স্বপ্ন দেখো, আমার মাকে বলতে পারি, আমার জড় বুদ্ধি বোনকে তোমার মনে আছে কি যে বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল, বলতে পারি আজ রাতে আমাদের বাড়িতে খেতে এসো। বাড়ি কোথায় দেখলে? বাসা। আচ্ছা বেশ, বাসায় এসো, আমার বাচ্চাদের কিচিরমিচির শুনে যেও। বাসা কোথায়? গাছের ডালে। হ্যাঁ, তাহলে ডালেই না হয় বসো একটু, ডানা দুটো জিরো, দুঃখের কথা দুটো জিরো, এতদিন না হয় দেখা সাক্ষাৎ, জিরিয়ে নিক দুদণ্ড। উড়ে যাবার আগে একই থালায় খেও আমাদের সঙ্গে। উড়ে যাবার আগে আমার বাচ্চাদের তোমার ঠোঁট দিয়ে খাইয়ে যেও একটু। ওরা চাইছে, কাউকে খেতে দেখলেই ওরা চায়। ছোট তো, যাবার আগে আড়ালে ওই পক্ষী মাতাকেও বলে যেও একবার, সারাদিন পর আকাশ থেকে ফিরে ওই সব করেছে তুমি আসছো বলে। ওকে বলে যেও আবার আসবো, আবার সত্যি সত্যি এসো কিন্তু। এসো আমাদের হিজিবিজি আঁকিবুকির মধ্যে দাঁড়িয়েও। এত কাটাকুটির মধ্যে তোমার দাঁড়াতে মুখ বাড়াতে কষ্ট হবে জানি, অক্ষরের এত সব লতাঝোপ কাঁটা জঙ্গলের পিছনে খোঁচা লাগে, তোমার মুখে হয়তো ছড়ে কেটেও যাবে, কিন্তু তুমি না এলে কোথায় যাব আমরা? আমাদের যে লিখে খেতে হয় প্রেম, আমাদের জন্য বইমেলার ভিড়ের মধ্যে তুমি দাঁড়িয়েও, ওই বাঁশের খুঁটিতে পিঠ দিয়ে দাঁড়িয়েও। হই হই করে তুমি ছত্রভঙ্গ করে দিও গল্প বানানোর আসর। আমাদের মুখ থেকে বেরোনো কবিতা তুমি খইয়ের মতো ছড়িয়ে ছুঁড়ে দিও বইমেলার ধুলোয়। পাশে ওই যুবক থাকুক, কিন্তু কপালের ওই এক ফোঁটা লাল টিপও যেন থাকে। ধুলোর ঝড় উঠুক, কিন্তু ঝড়ের মধ্যে ছুটতে ছুটতে মুখোমুখি হয়ে পড়াও যেন থাকে। কাজের টেবিলে বসেও তোমার চোখ যেন দেখতে পাই, এক সহস্র কাঁচের ঘর পার হয়ে স্টেশনে নামা মাত্র যেন চিনতে পারো আমাকে। আগে কখনো না দেখলেও মাঝ জলের নৌকায় দাঁড়িয়েও যেন আমি কিছুতেই তোমাকে না বলতে পারি। তুমি কখন ঘুমোতে আসবে ভেবে সেই কবে থেকেই আমার হাতের পাতা আমি পেতে এসেছি ধান খেতে। সেই হাতের পাতায় এখন আর কিছুই পাবে না, ঘাস আর কুটো ছাড়া, গরু বাঁধার গোঁজ ছাড়া, রাখালে ফেলে যাওয়া শিশিরে ভেজা দেশলাইয়ের বাক্স ছাড়া। এই হাতের চারপাশে জমি জিরেতে দাঙ্গা, পোড়া চাল ঘর, অগ্নিদগ্ধ গাছ। এই হাতের পাতার উপর লাশ উল্টে পড়ে, 5 ব্যাটারির আলোয় রই রই দৌড়য় মানুষ। ভেজে কাদায় কররেখা ফেলে যায় পুলিশের জিপ, 2 হাতের পৃষ্ঠা ভরা লক্ষ কাটাকুটির দাগ, নক্ষত্র চূর্ণ ভাঙা চাঁদ, কচুরিপানায় ভরা মরা ফেলা ঝিল। এ হাতে কি লেখা হয় বলো? কিন্তু একদিন মাঠ ভর্তি ঝড়ের মধ্যে উঠতে উঠতে, গাছের মাথায় বজ্রের মতো পতিত হতে হতে আমি তোমাকে আকাঙ্ক্ষা করতাম। মেঘ থেকে ফুটে বেরোতাম প্রত্যেকটা দিনের রোদ,
ট্রেনের সঙ্গে দৌড়তাম দিগন্ত দিয়ে সূর্য গড়াতে গড়াতে। তখন তুমি আমায় খুঁজে বার করনি কেন? কোথায় ছিলে তখন? কোন গোলক দাধায়? কোন পদ্ম ফুলের দেশে? কজন ভাই বোন ছিল তোমার? বাবা কি করতেন? মায়ের কি সারাদিন রান্নাঘর? তোমাদের তোলা উনুন কি আজ পড়তো সন্ধ্যাবেলায়? ধোঁয়ায় সর পড়তো কি সামনের পুকুরে? আর মাঠে মাঠে কি পুজো হতো? রাস্তায় দাঁড়িয়ে তুমি যত ছেলেকে দেখে চোখ নামিয়েছ সেদিন, তারা সকলেই ছিলাম আমি। বাড়ি থেকে কার সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল তোমার? ওদিকে সূর্য ছুটতে ছুটতে দিগন্তের পিছনে চলে যেতে, ডানা ছড়িয়ে নেমে পড়লাম সন্ধ্যার আধার শয়নকাল। আর আমার আকাঙ্ক্ষার গলা টিপে আমি তাকে পুঁতে এলাম জলাভূমির মধ্যে। সেই থেকেই যে যক্ষ হয়ে রইল। কিন্তু কারো অনিষ্ট করে না, মেয়েদের দেখলে সরে যায়। শুধু রাত্রি নিশীথে লোকালয়ে নিদ্রাগত হলে প্রহরীর তাল বৃক্ষেরা দূর মাঠ থেকে লক্ষ্য করে সে যক্ষ মেঘকে চিঠি লেখার চালাচ্ছে। শত শত বছর ধরে মোম জেলে সেই চেষ্টা তার চোখে ধারালো জল কাগজের উপরে পড়ে, গর্ত গর্ত হয়ে যায়। জল কাগজ দিয়ে গড়িয়ে নদী নালা গিরিপথ হয়ে বয়ে যায়। আঁকাবাঁকা কাটাকুটি দাগ তৈরি করে আজ এই কাটাকুটির মধ্যে এসে পৃথিবীর পৃষ্ঠের এই এবড়ো খেবড়ো উঁচু নিচু পাণ্ডুলিপির মধ্যে একবার দাঁড়াও। প্রেম নিশ্চিত করো জয়, যেন ব্যর্থতা আর বিষ ঢালতে না পারে, যেন সাফল্য আর শিরচ্ছেদ করতে না পারে। আমাদের এই যক্ষ জন্ম এই সফলতার প্রৌঢ় অভিশাপের তলায় দাঁড়িয়ে। এবার ফাগুন শব্দ উচ্চারণ করো, একবার বলো আজ দোল, বলো এই আবির তোমারও, বলো সমস্ত পলাশ গাছ আমার বন্ধু, তোমার প্রেমিকদের ডেকে আনো আজ। গাছের মাথায় পড়ে একদিন দাউ দাউ করে জ্বলেছিল যে বজ্র, গাছ বেয়ে মাটির তলায় চলে গেছে যে বজ্র, তাকে তুলে এনে ঠোঁটে ঠোঁট রেখে নিঃশ্বাস বন্ধ করে দাও। সে মরুক, দৃষ্টি ফিরিয়ে দাও অন্ধের। এসো প্রৌঢ় সকালে প্রেম আমাদের সকলের সমস্ত লেখার মধ্যে এসে হাত রেখে দাঁড়াও। এতদিনের ঝরে পড়া সমস্ত পাতা কুড়িয়ে এনে দাঁড়াও। দেখো যেন এই পাতার পোশাক আমরা সকলেই এক